নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আবারও বৌদির সাথে চলে এলাম নদীতে মাছ ধরার জন্য। তো আমরা আজকে ভিডিওতে দেখাবো কীভাবে মাছ কাঁকড়া ধরতে হয় নদী থেকে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবে, তাহলে প্রত্যেকের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে শেয়ার করে সবাইকে জানবার সুযোগ করে দেবে। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমার ফোনটা দে, লে পেছন ক্যামেরা কর, দুটোই কর। কি গো তুমি চলে গেলে? ও নদী পার হওয়ার ভয়ে আগে চলে গেছে। যাও যাও, ধরে নাও ধরে নাও ধরে নাও। তো বন্ধুরা আমরা একটু আগে আগে চলে এসেছি আর কি। নদীতে এখনও জোয়ারটা রয়েছে। নাও নাও ধরে নাও, অনেকটা জলও আছে, বেশ আস্তে যাবে আস্তে আস্তে। এখনও ভাটাটা হচ্ছে, এখনও পুরোপুরি ভাটা হয়নি। আস্তে আস্তে আস্তে। ভিডিও করার আগে যদি ভিজে যাও সব, তাহলে কি করে হবে? আমি যাবো কি করে? আমাকে নিয়ে যাবে আর লোক নেই আর। ওখানে কিন্তু গর্ত। কি করে যাই বলতে, দুটো দুটো ক্যামেরা হাতে, তিনটে ফোনে একটা ফোনে গেছে। দেখি দেখি গেছে একটা ফোন। কই রেডি হও রেডি হও, জাল টাল কই রেডি করো। রেডি করে নিলাম, তো দেখা যাক। বেশি দূরে যাবে না। এদিকে যা, মানে যে পরিমাণে পান তো কিছু আসেনি। কিছু পড়েছে? কই কোনো মাছ কিছু নেই, মাছ কাঁকড়া কিছুই পড়েনি। কেমন মাছ দেখি। ওরে বাবা রে, এই দূর বলে ফেলেছি রে। এই বুঝলি অত জাল বেরিয়ে যাবে হাতে। পারবো? মারো। পারবো, দেখো চেষ্টা করি। দেখছি। মোটামুটি হয়েছে। হ্যাঁ হ্যালো। মাছ পড়ি। হ্যাঁ তো এই ভালো আসবে না। আগের দিন যেটা হয়েছিল সেটা ওইরকম খুব একটা ভালো হয়নি। চাল উল্টো পাল্টা করে পড়লো না কি হলো? আচ্ছা ঠিক আছে, তাহলে কালকের বিকালে, কেন বিকালে করলে অসুবিধা আছে? এই যে বড় চিংড়ি পা আমার কেমন বড় আবার আবার এই একটা মাছ। না না, তোলো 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 একটা মাছ, বড় চিংড়ি মাছ পড়েছে। কত বড় চিংড়ি মাছ। দাও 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 দাও, ব্যাগ দাও। মা ক্যামেরা করতে করতে কোথায় চলে যাচ্ছ? তো কোন দিকে কি করব আমি? এই ব্যাগটা কাটি বাঁধো সবাই, যে যার ব্যাগ সে বাঁধো। এভাবে হবে না। তুমি ধরো এত বড় ব্যাগ নিয়ে দুটো ফোন। দেখতে পাচ্ছ ধানি ঘাস হয়ে আছে কিরকম? কয়েকদিন আগে এসেছিলাম মায়ের পাশে। হ্যাঁ এই আসছে, তুমি চলে যাবে তো? আমি নতুন জাল বাবা শিখেছি কবে। আচ্ছা দেখতে পাচ্ছ কেমন পড়ছে না, চলে গেলে হবে। বড় একটা মাছ নিয়ে যাওয়া তো। এত বাজে বন্ধ করে গেছি কিন্তু। আবার বলো আয় আয় বলো। একটা বড় মাছ আসছে। কি ডাকছো তুমি? মাছের ডাক তুমি মাছকেও এইভাবে ডাকছো? হ্যাঁ। মানে কাউকে ছাড় নেই তাই তো? আয় আয় আয়, উঠিস উঠিস। হ্যাঁ এই তো উঠেছে। কই ওই তো একটা উঠি। তোমার যা ডাকা দেখে ভয়ে পালিয়ে গেছে বুঝলে। তোমার জাল ভালো না। হ্যাঁ তুমি মারতে জানো না, ওই জন্য জালের দোষ হচ্ছে। তাই বলে কিছু করবে না। তুমি চলে এসো, উপরে এসে করো। উপরে এসে ঝাড়ো, নদীতে না। আমি আবার কেমন মাছ দেখি। লম্বা লম্বা খাওয়া যাচ্ছে কেন আমার গুলো? হ্যাঁ লম্বা লম্বা খাবো। মনে হচ্ছে না জানি আমি অন্যরকম ক্যামেরা করছি।
নাকি ছাড়িয়ে গেছে সেই আবার চলো কেন মাছ টাছ পড়ে না, শুধু শুধু এলাম কি যে বুঝছে একটা মাছ পড়লে হতো। আর এত জঙ্গলের মধ্যে চলে এসেছি, শুধু জঙ্গল দেখতে পাচ্ছ। ক্যামেরাম্যান যেন পড়ে যেও না যেন না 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 পড়বে না ক্যামেরাম্যান, অসুবিধা নেই। দেখতে পাচ্ছ এখানে কিন্তু শুটিং তো বন্ধুরা মাছ ধরতে ধরতে একটু দেখো পেছন ভাড়া ক্লান্ত হয়ে পড়েছি, তো এখন একটু ভাবছি রেস্ট নেবো। আচ্ছা নেই কারণ তো চলো। মাছ তো পড়ছে না। হাঁপিয়ে গেছো তো আমি একটা খামুন মারবো এখানে দেখি, আচ্ছা তারপর মারো যা দেখি হবে অন্তত নাই তো মাংস থাকবে না। আমি সেই ওই জড়িয়ে গেলাম জাল ফেলবো। জড়িয়ে যাচ্ছে জাল কেন? আরে কি গো, রেডি? ঠিক আছে। এরকম খাবো না মাছ আসে বড় কুমির তাহলে ধরবে না, তার মধ্যে সেটা পড়বে না। তোমার খাইটা ছবি তুলেছি সেই লেভেলে আমি তুলেছি, আশা করছি ভালো লাগবে ছবি। তোমার জালের কেমনটাই তো দেখি। তোলো জাল তোলো। হুম হুম হুম। বড় মাছ পড়েছে? না আমি ছোটখাটো চিংড়ি মাছের ছবি দেখতে পাচ্ছি না, বুঝলে? এত ছোট ছোট মাছ পড়ে তো দূরবীনে দেখতে হবে, চোখে দেখা যাচ্ছে না কিছু। আচ্ছা তো চলো তাহলে। চিন্তাভাবনা আছে পরবর্তীকালে ভালোভাবে একটা জাল নিয়ে আসবে বড় দেখে। কি বলবো, ওই একটা যদিও জাল নিয়ে আসা হয়েছে, তো একবার বাবু মারছে একবার সঞ্জয় মারছে, এই করে করে মাছ তো আজকে কিচ্ছু হচ্ছে না। চলো দেখি সামনে চলো। শুধু আজকে আয় আয় বড় মাছ আয়। বাবা আয় রে। পুরো জালের কাদা আমার গায়ে পুরো ছিটকে পড়তে যাচ্ছে। কি করছো তুমি? আমার জালের খামন ভালো হচ্ছে না কেন? কি এটা অসুবিধা? সঞ্জয় কিন্তু মাছ ধরতেও জানে না, এই ফার্স্ট টাইম মনে হয় জালের খামন আমি নতুন না। নতুন, তোমার তো শিখছি। শেখানো হচ্ছে। হ্যাঁ এবার শেখানো থেকে হচ্ছে। নদীতে আসতে হবে তোমার। আমার ট্রেনিং দিচ্ছে ওই যে দুজন পিছনে আছে, আচ্ছা একজন ক্যামেরাম্যান ওই যে, আর একজন এই যে পিছন দিয়ে কথা বলছে। এখানে একটা ছবি আসতো দারুণ। এই এই যে এটা চিংড়ি মাছটা পড়লি নেচ্ছে না আমি নেবো না কিছু। কেন নেবে আমার খামনে বড় মাছ না পড়লে আমি নেবোই না। অত শুশুলার উপরে না। আরে তো বন্ধুরা আমরা মাছ ধরতে ধরতে একদম গভীর জঙ্গলে চলে এসেছি। একটু জঙ্গলটা দেখাও। হেবি ঘন জঙ্গলে চলে এসেছি। একদম হ্যাঁ, গভীর মাছ ধরতে জঙ্গল। তো আমাদের তো মনে নেই কোথায় যাচ্ছি কিভাবে যাচ্ছি। মাছ ধরতে ধরতে আমরা চলে এসেছি একদম গভীর জঙ্গল একদম। একদম ঘন জঙ্গলে। তো এই সন্ধে হয়ে আসছে, যখন তখন বাঘ টাক চলে আসতেও পারে, বলার নেই। তো আমরা এখন কিন্তু একটু যেদিকে লোকালয়ের দিকে আছে সেদিকে যাবো, এত ঘন জঙ্গলে থাকা ঠিক না, যেহেতু সন্ধে হয়ে আসছে, সূর্য ডুবে গেছে প্রায়। তো চলো আমরা একটু এগিয়ে যাই এবং সূর্য এখনো ডুবেনি কিন্তু ডুবে যাবে। ডুবে যাবে বলে ভাবছি। যাই হোক এত ঘন জঙ্গলে থাকা ঠিক না। চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। চলো একটু ভালো করে জালটা মেরো। হ্যাঁ এইবার তো আমি ভালো করে চিন্তা ভাবনা আছে, দেখা যাক। আরে নতুন সবে শিখেছি, হাতে করে দিচ্ছে, এখন এভাবে করলে হবে? দেখা যাক। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো। কি বলবো, তো এই মাছটা কিরকম না? ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও অবশ্যই জানাবে। তো আশা করছি পছন্দের ভিডিও বানানোর চেষ্টা করবো। তো শুধু না জানালে আমি কি করে বলবো? দেখতে পাচ্ছ আমি এখান দিয়ে হাঁটছি, তো ধানি ঘাসে ভর্তি। যদি দেখাই তোমাদেরকে, আয় আয়, একটা বড় মাছ আছিস। ধুয়ে নাও ভালো করে ধুয়ে নাও। আমার মাছ টাছ চলো না, চলো উপরে চলো। ভালো লাগছে না মাছটা। চলো আর নেই কিছু নাকি? ছোটোখাটো মাছ পড়লেও দেখা যায় না, বুঝলে? অত খুঁজে পাওয়া যায় না, অত মাছ খোঁজার থেকে না খোঁজায়। এই যে চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ। পড়েছে মোটামুটি। চলো এখানে আর মাছ হলো না। চলো না, ওই বাড়ির দিকে যাবো হয়তো। এই আর জাল মারবে জাল? আর ভালো লাগছে না? না না মাছ আজকে পড়ছে না, মাছ ভালো ফাছ লাগে। পড়ছে না। চলো না আমি চলে এসেছি, বাড়ি যাবো এখন।
আজকে লাস্ট কেমন? হ্যাঁ তো আর হ্যাঁ যেটা আর একটু সামনে এগিয়ে গিয়ে মারো, সামনে সামনে সামনে, আর এর আগেও বলেছি, তো সেটা নাহলে জাল আটকে যাবে। করে বলছি, হ্যাঁ তোমাদের কিরকম ধরনের ভিডিও পছন্দ অবশ্যই জানাবে। আর প্লিজ আমার ভিডিওটা বেশি করে শেয়ার করো। হ্যাঁ তা উঠে গেছে। কেটে দিতে হবে। আমার একটা ভিডিও নাও পোস্ট করে দিয়েছি। নাও, তুলছো তাহলে জাল? তুলছি তুলছি একটা কি মনে হয় একটা বড় মাছ পড়বে? মাছ বাড়ে। কোনো মাছ নেই। তা যদি বড় মাছ পড়ে তা তুমি যেখানে ইয়ে করছো তো ওইখানটাই ছাড়ি যাবে। হ্যাঁ হ্যাঁ, তুই পড়িনি বলে তো ভেবে তুললাম। তো একটা কি মাছ পড়ে না আমার কেমন? নাও চলো উঠে আসো, দরকার নেই। এবার কাংড়া মারা হবে। করো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর মাছ তো পড়িনি, আমি ভালো লাগছে না, চলে যাচ্ছি। তো জালটা ঠিক কর নাও। হ্যাঁ জালটা ঠিক করে জালের নেবো। অবস্থা কি? এরকম হয়ে গেছে মাছ মাছ, যাই আচ্ছা হোক নাও, ঠিক করে তো নিচ্ছি। চলো।